সময়টা ৮০-৯০-এর দশক। অলস দুপুর কিংবা বিকেলের মিষ্টি রোদে মানুষের বিনোদনের উপায় ছিল এই ক্যাসেট প্লেয়ার। International Standard University, New Dimensions in Education. এরপর সময়ের গতি আর প্রযুক্তিগত সাফল্য মানুষের হাতে এনে দিয়েছে স্মার্ট ডিভাইসগুলো। তবে অনেকটা শখ আর ভালোবাসার জায়গা থেকেই এখনও পুরনো এ ব্যবসা ধরে রেখেছেন শামীম পাটোয়ারি। এই ব্যবসার সাথে আমি স্টুডিয়ামে আসছি 1988 সাল বন্যার বছর, বুঝছেন। তখন মনে করেন যে একজনের সাথে ব্যবসাটা শুরু করি, মানে একজনের মাধ্যমে এখানে আসছি। উল্লেখ স্টেডিয়াম নেয় এখন, কিন্তু আমরা স্টেডিয়ামতে বাইতুমরা মার্কেটে গেছি, ওইখানে দোকান এসেছি। আবার ওইখান থেকে মনে করেন যে এটাও ছিল পাশাপাশি রাজধানী সুপার মার্কেটে আমি ওইখানে ক্যাসেটের দোকান করতাম। আপনার বিএনপির আমলে, বুঝছেন, যখন মার্কেটটা শুরু করে তারা 1996 সালে যত সম্ভব একটা না আমি আপনার ওইখানে 2008 সাল পর্যন্ত ক্যাসেটের দোকান করছি। পরে যে আপনার ফ্লাইওভার ব্রিজ হইব তখন মনে করেন আবার এখানে মনে করেন স্টেডিয়ামে চলে এসেছে। গুলিস্তান স্টেডিয়াম মার্কেট যেন ইলেকট্রনিক পণ্যের একটি স্বর্গ। এরই মধ্যে শামীমের পুরোনো আমলের ক্যাসেট প্লেয়ারের এই দোকান। শিল্পীরা তখন এটা আপনার নেশা ছিল না, পেশাও ছিল না, বুঝছেন। ওনারা নানান জায়গায় যেমন ফকির আলমগীর আপনার অগ্রণী ব্যাংকে চাকরি করতে, বুঝছেন। এরকম অনেক ব্যাংকার আছে। গানটা তাকে কোনো পেশা মানে শখে গাইতো। এখন তো মনে করেন যে তাকে আগে তো মনে করেন এই ক্যাসেটগুলো যদি একজনের বাসায় একটা টুইন থাকতো 10 জনে গান হতো, 10টা ঘরে ছিল না। এখন যেমন আপনার সবার হাতে হাতে একটা মোবাইলে একটা গান দেখা যায়, আগে কিন্তু এই জিনিসটা ছিল না। কোনো বিয়ে বাড়িতে একটা গান অনুষ্ঠান হলে এই ক্যাসেটটা অনেকে বাজাইতো, বুঝছেন নি, হলুদ বাটো মেহেন্দি বাটো। এখন তো মনে করেন যে ইউটিউব দেওয়া মাত্র অনেক কিছু চলে আসে। দুইটাই আমার একটা শখ আর একটা মন করেন, এটা দিয়ে আমার সংসারটা মনে করেন এটা দিয়েই চলে, বুঝছেন। আমার এই পুরানো আমলে আপনার যত ব্ল্যাঙ্ক ক্যাসেট আছে, ব্ল্যাঙ্ক ক্যাসেট, অডিও ভিডিও, মাইক্রো ক্যাসেট, আবার ব্ল্যাঙ্ক সিডি, ব্ল্যাঙ্ক ডিভিডি, ব্ল্যাঙ্ক ভিডিও ক্যাসেট, আবার আপনার কম্পিউটার ডিসকেট। কম্পিউটার বাংলাদেশ যখন প্রথমাতে আপনার এই প্রথম ডিসকেটটা হইলে এটা 2-3টা কোয়ালিটির ডিসকেট আছে। আর্থিক টানাপোড়েনেও শামীমের ইচ্ছা পুরনো এই অতীত যোগ হোক আধুনিকতায়। ধরে রাখছি একটু মনের একটা ক্যাসেটের প্রতি একটা ভালোবাসা রয়ে গেছে, বুঝছেন। আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, মানে এই ক্যাসেটটা ধরে রাখতে রাখতে অনেক কিছুই মনে করেন যে হয়ে গেছে। তারপরে ধরে রাখছি যদি কোনো শিল্পীরা আমাদের ভালোবাসে।